আমি সবসময় পিছনের বেঞ্চে বসতাম, কারণ সামনে বসলে তোমাকে বেশি কাছ থেকে দেখতে হতো। আর কাছ থেকে দেখলেই আমার বুকটা ভেঙে যেত। তুমি জানো না, আমার প্রতিটা সকাল শুরু হতো তোমার এক ঝলক দেখার অপেক্ষায়। আর প্রতিটা দিন শেষ হতো এই আফসোসে, আজও বলা হলো না তুমি হাসতে খুব সুন্দর। কিন্তু ওই হাসিটাই আমার সবচেয়ে বড় শাস্তি, কারণ ওই হাসির কোনো অংশ আমার জন্য ছিল না। একদিন তুমি আমার পাশে বসেছিলে, বলেছিলে তুই তো আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি সেদিন হেসেছিলাম, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা মরে গিয়েছিল। বন্ধু, এই একটা শব্দে তুমি আমার সব অনুভূতিকে অকারণে ছোট করে দিলে। আমি তোমাকে প্রতিদিন দেখতাম, তোমার কথা শুনতাম, তোমার কষ্টে মন খারাপ করতাম, কিন্তু নিজের ভালোবাসার কথা বলার সাহস কখনো জোগাড় করতে পারিনি। রাতে মোবাইল হাতে নিয়ে তোমার চ্যাট খুলতাম, লিখতাম আমি তোমাকে ভালোবাসি, তারপর আবার মুছেও দিতাম, কারণ আমি জানতাম এই কথাটা বললেই আমি তোমাকে হারিয়ে ফেলবো। না বলার ভালোবাসা অন্তত আমাকে তোমার কাছাকাছি থাকতে দেয়। একদিন তোমাকে অন্য একজনের সাথে হাসতে দেখলাম, তুমি খুব খুশি ছিলে, আর আমি দূরে দাঁড়িয়ে ভাবছিলাম আমি যদি না থাকি তোমার কিছুই যায় আসে না। সেদিন বুঝেছিলাম একতরফা ভালোবাসা কখনো দাবি করতে শেখায় না, শুধু চুপচাপ সহ্য করতে শেখায়। তারপর একদিন শুনলাম তোমার বিয়ে ঠিক হয়েছে। আমি কেঁদে ফেলিনি, কারণ অনেক আগেই নিজেকে শক্ত হতে শিখে গিয়েছিলাম। তোমার বিয়ের ছবি দেখেও আমি হাসলাম, কারণ তুমি সুখী। এটাই তো আমার ভালোবাসার শেষ চাওয়া। শুধু একটাই আফসোস রয়ে গেল, তুমি কখনো জানতেই পারলে না এই সুখের জন্য আমি নিজেকে কতটা হারিয়েছি। ভালোবাসাটা আমার ছিল, কিন্তু গল্পটা তোমার হয়ে গেল। আর আমি শুধু নীরবতায় তোমাকে ভালোবেসে গেলাম।